আবার বহুদিন পর এলাম কোপাইতে। হাওড়া দুমকা বা হাওড়া জয়নগর এক্সপ্রেসে আজকে জাস্ট নামলাম কোপাই। এখন সময় 3:20। একটি অতি প্রাচীন স্টেশন, অথচ মানে উন্নয়নের কোনো লেশমাত্র নেই। উন্নয়ন মানে আমরা যেটা বুঝি, যেভাবে অন্যান্য স্টেশনগুলোকে ডেকোরেট করা হয় বা অন্যরকমভাবে সাজানো হয়, এখানে সেরকম কোনো ব্যাপারই নেই। কিন্তু শতাব্দী প্রাচীন একটি স্টেশন, আমার ভীষণ প্রিয় একটি স্টেশন কোপাই। স্টেশনটির একদম গা জুড়েই রয়েছে বিস্তীর্ণ ধান জমি, খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। মানে শীতকালে যদি এখানে আসা যায়, এত সুন্দর এই পরিবেশটা প্রত্যেকটা মানুষকে মানে মুগ্ধ করবেই। এখন গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড গরম, কিন্তু এই গাছটির তলায় এসে শান্তি খুঁজে পেলাম। আর এই হচ্ছে সেই কোপাই স্টেশনের যে মেইন অফিস বিল্ডিং। স্টেশনের পাশেই দারুণ সবুজের সমারোহ। দূরে জঙ্গলটা দেখা যাচ্ছে বেশ পরিষ্কার। একটা বেশ মানে প্রাকৃতিক সৌন্দর্য সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে উন্নয়ন নেই, মানে সো কল্ড সভ্যতার যে ছোঁয়া, যে আগ্রাসন, সেটা নেই, কিন্তু প্রকৃতি এখানে ঢেলে রেখেছে তার সবুজের সমারোহ। এবার এই ফুটব্রিজটা দিয়ে, ওভারব্রিজটা দিয়ে আমি যেতে হবে ওপারে। ওপার থেকে আমি অটো করে আমার ডেস্টিনেশনে যাব। এই হচ্ছে স্টেশনের বাইরের চত্বরটা।